দর্শক এখানে দেখেন সুন্দর একটা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি আছে। আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। জাকির ভাই পাখিটা কি কথা বলে? কথা শিখতেছে ভাই, ছেলে পাখি ভাই। ছেলে পাখি? হ্যাঁ, গলা বয়স কত? 6 মাস। 6 মাস। দেখুন দেখেন 6 মাসের পাখিটা কালার সাইজ মাশাআল্লাহ অনেক বড়। জাকির ভাই একদম কি দাম শুরু হয়েছে? ভাই দামের ভিতরে 6,500 টাকা দাম। যদি ভাই কেউ অস্থির পাখি নাম বলতে পারে, মনির ভাই চ্যানেলের নাম বলতে পারলে 500 টাকা ডিসকাউন্ট পাবে। একদম এই দেখেন, একদম সুপার টেম। মাশাআল্লাহ পাখিটা সুপার মাঠে ছেড়ে দিয়ে বলতে পারবে তাই না? জি ভাই। ভাই ফোন নাম্বার জোড়া আছে, যদি জোড়া কেউ নেয় 12,000 টাকা পড়বে। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন। 09541702443 মিরপুর, ঢাকা, বাংলাদেশ।